বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। নতুন আরও একটি এপিসোড দেখার আমন্ত্রণ জানাচ্ছি সকলকে। এখন হচ্ছে পেঁপের সিজন। এই সিজনে পেঁপে দিয়ে টুটি ফ্রুটি তৈরি করে খুব সহজেই অনায়াসে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। বিভিন্ন কেক, কুকিজ, ডেজার্ট আইটেম পরিবেশনে কিন্তু এই টুটি ফ্রুটিগুলো প্রায় আমাদের ভীষণ প্রয়োজন পড়ে। বাজারে চড়া দামে টুটি ফ্রুটি না কিনে বাসাতেই খুব সহজে পেঁপে দিয়ে এই টুটি ফ্রুটি তৈরি করা যায়। আজকে সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই পেঁপে বাছাই করে নিতে হবে। পেঁপে বাছাই করাটা কিন্তু খুবই জরুরি। কাঁচা পেঁপে নিতে হবে, এর জন্য পাকা পেঁপে কোনোভাবেই নেওয়া যাবে না। আমি পেঁপের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি একটা পিলারের সাহায্যে। সবুজ অংশটা কিন্তু খুব ভালোভাবে উঠিয়ে নিতে হবে। পেঁপেটা আমার ছুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন নর্মাল পানি দিয়ে পেঁপেটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে পেঁপেটা কেটে নেওয়ার পালা। প্রথমে মুখের অংশটা কেটে আলাদা করে ফেলে দিচ্ছি। এখন মাঝ বরাবর পেঁপেটাকে আমি 2 ফালি করে নিলাম। দেখতেই পাচ্ছেন পেঁপেটা কিন্তু একদমই সম্পূর্ণ কাঁচা। এখন এর একটা অংশ থেকে আমি আবারও 1 ফালি করে নিয়ে নিলাম। এভাবে ছোট ছোট টুকরা করে নিয়ে তারপরে এর শেপগুলো দিয়ে নিব। বীজের অংশটাকে আলাদা করে ফেলে দিচ্ছি। খুব ভালোভাবে উপরটা পরিষ্কার করে নিয়ে কিন্তু এগুলোকে কিউব করে কেটে নিতে হবে। আমি কিভাবে কেটে নিচ্ছি আপনারা একটু দেখে নেবেন। চাইলে আপনাদের পছন্দ মতোও কিন্তু কেটে নিতে পারেন। আমি কিউবগুলো একটু ছোটই করেছি, আপনারা কিন্তু আরও বড় করেও কেটে নিতে পারেন। একটু ছোট অথবা বড় হলে কোনো অসুবিধা নেই, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আমি এইভাবে সম্পূর্ণ পেঁপেটা কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পেঁপেটা কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর সবগুলো প্রায় একই সাইজে আমি কেটে নিয়েছি। এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, তবে তৈরি করা কিন্তু খুবই সহজ। উপকরণ কিন্তু খুবই অল্প লাগে। দেখতে কতটা সুন্দর লাগছে দেখতেই পাচ্ছেন। তো এখন চলে যাব আমি চুলাতে এগুলোকে সেদ্ধ করে নেওয়ার জন্য। একটা পাত্রে আগে থেকে পানি গরম বসিয়ে দিয়েছিলাম। পানিতে যখন সম্পূর্ণ বলক চলে এসেছে তখন পেঁপের কিউবগুলো এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি। পেঁপের টুকরোগুলো কিন্তু বেশিক্ষণ জাল করা যাবে না, তাহলে কিন্তু এগুলো গলে যাবে। আমি ঘড়ি ধরে প্রায় 3 মিনিট জাল করে নিয়েছি। জাল করার কিছুক্ষণ পরেই দেখতে পাবেন এর কালারটা কিছুটা চেঞ্জ হয়ে এসেছে, আগের থেকে অনেকটা স্বচ্ছ হয়ে গিয়েছে। প্রায় 3 মিনিট জাল করার পরে আমি এখন চুলা থেকে এগুলোকে নামিয়ে নিচ্ছি। একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পানি সহ ছাঁকনিতে ঢেলেও কিন্তু ছেঁকে নিতে পারেন। আমি সম্পূর্ণটা ছেঁকে উঠিয়ে নিয়েছি। এরপরে শিরা তৈরি করে নিব। তার জন্য একটা প্যানে 1 কাপ পরিমাণে চিনি দিচ্ছি এবং সম পরিমাণে পানি দিচ্ছি। অর্থাৎ চিনি এবং পানির পরিমাপটা কিন্তু একদম সমান সমান হবে। এখন জাল করে অপেক্ষা করছি চিনিটা গলে আসা পর্যন্ত। চিনি যখন গলে এসেছে তখন আগে থেকে সেদ্ধ করে রাখা পেঁপের কিউবগুলো আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। শিরা কিন্তু বেশি ঘন করা যাবে না। বলক চলে আসার সঙ্গে সঙ্গে শিরার মধ্যে পেঁপের কিউবগুলো দিয়ে দিতে হবে। এখন এই পেঁপের কিউবগুলোকে এই শিরার মধ্যে আমি 8 থেকে 10 মিনিট জাল করে নিব, যেন পেঁপের কিউবগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর শিরা কিন্তু একদমই টেনে ফেলা যাবে না। চুলার জাল মিডিয়ামে রেখে এগুলোকে সেদ্ধ করে নিতে হবে। প্রায় 10 মিনিট আমি জাল করে নিয়েছি। তারপরে আমি দেখিয়ে দিচ্ছি পেঁপের টুকরোগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখতেই পেলেন পেঁপের টুকরোটা একদম গলে গিয়েছে, তার মানে সেদ্ধ হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন এর মধ্যে কিন্তু অনেকটা শিরা রয়েছে। শিরা কিন্তু বেশি টানানো যাবে না, তাহলে টুটি ফ্রুটির গায়ে কিন্তু চিনির প্রলেপ পড়তে পারে। এখন এখানে আমি 4টি বাটি নিয়েছি। বাটির মধ্যে শিরা সহ পেঁপের কিউবগুলো দিয়ে দিচ্ছি। 4টা বাটিতে সমান করে একই মাপে আমি পেঁপের টুকরোগুলো দিয়ে দিচ্ছি এবং শিরা অবশ্যই সঙ্গে দিয়ে দিতে হবে। আমি আরও কিছুটা শিরা সবগুলো বাটির মধ্যে দিয়ে দিচ্ছি, যেন ফ্রুট কালারগুলো খুব ভালোভাবে পেঁপের টুকরোর গায়ে
লাগতে পারে। এখন প্রথমে একটা বাটিতে দিয়ে দিচ্ছি রেড ফুড কালার, হাফ চামচ ব্যবহার করেছি। ফ্রুট কালারটা দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর শিরার কারণে প্রত্যেকটা পেঁপের কিউবের গায়ে কিন্তু খুব ভালোভাবে ফ্রুট কালার লেগে গেছে। অপর একটি বাটিতে আমি দিয়ে দিচ্ছি গ্রিন ফ্রুট কালার। আমি সবগুলো হাফ চামচ করে ব্যবহার করছি, আপনারা কমিয়ে অথবা বাড়িয়েও দিতে পারেন। যদি কালার বেশি ডিপ পছন্দ করেন তো বেশি দেবেন, আর যদি লাইট পছন্দ করেন তো অল্প দিবেন। আরেকটি বাটিতে দিয়ে দিচ্ছি হাফ চামচ অরেঞ্জ ফুড কালার। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো কালারেও তৈরি করে নিতে পারেন। সবশেষে এই বাটিটাতে দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণে গ্রিন ফ্রুট কালার। এতে করে হালকা একটা টিয়া কালার আসবে, যেটা দেখতে খুবই ভালো লাগে। আরেকটি বাটিতে আমি সাদা কিউবগুলো রেখেছি, এগুলোকে এভাবেই রেখে দেব, এটাও কিন্তু দেখতে ভালো লাগে। রেস্টে রেখে দিচ্ছি 12 ঘন্টা। ফিরে আসছি আমি পরের দিন সকালে। পরের দিন সকালে আমি বাটিগুলো নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন কালারগুলো খুব ভালোভাবে কিন্তু পেঁপের টুকরোর গায়ে সোপ করে গিয়েছে, আর শিরাটাও আগের থেকে অনেকটাই কমে গিয়েছে। শিরাটা কিন্তু পেঁপের টুকরোগুলো সোপ করে নিয়েছে। এখন এগুলোকে ছেঁকে শিরাটা এবং পেঁপের টুকরোগুলোকে আমি আলাদা করে নিচ্ছি। একটা ছাঁকনিতে এভাবে ছেঁকে নিচ্ছি, খুব সহজেই কিন্তু শিরাটা আলাদা হয়ে যাবে। ঠিক একইভাবে সবগুলো বাটির কিউব আমি ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার জন্য আলাদা আলাদা স্ট্রেনার ব্যবহার করবেন, অথবা একটি ছেঁকে নেওয়ার পরে স্ট্রেনার ভালোভাবে ধুয়ে অপরটি ছেঁকে নেবেন। তা না হলে কিন্তু একটার কালার আরেকটার সঙ্গে লেগে গিয়ে কালারগুলো নষ্ট হয়ে যাবে। এখন একটা ট্রের উপর আমি টিস্যু পেপার বিছিয়ে দিয়েছি, তার উপরে পেঁপের টুকরোগুলোকে আমি ছেঁকে ছেঁকে এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি যেন রোদে শুকাতে সুবিধা হয়। সবগুলো আমি এভাবেই ছেঁকে নিয়েছি। এখন আমি এটাকে রোদে শুকিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু চুলার নিচে দিয়েও শুকিয়ে নিতে পারেন। শুকানোর পরে আমি পেঁপের টুকরোগুলো অর্থাৎ টুটি ফ্রুটিগুলো নিয়ে চলে এসেছি। খুব ভালোভাবে কিন্তু সবগুলো টুটি ফ্রুটি শুকিয়ে গেছে। আমার এগুলো শুকাতে সময় লেগেছে 2 দিন। আপনাদের কিন্তু সময়টা কম বেশিও লাগতে পারে। যেহেতু আমি টুকরোগুলো ছোট করেছি এজন্য সময়টা কম লেগেছে। আপনারা যদি বড় করেন তাহলে কিন্তু আরও বেশিও লাগতে পারে। আর অপর একটি বাটিতে যে সাদা কিউবগুলো রেখেছিলাম সেগুলো অন্য একটা ট্রেতে শুকিয়ে নিয়েছি। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলো কতটা শুকানো হয়েছে। শুকানোর পরে কিন্তু এরকম ঝনঝন শব্দই করবে। সবগুলো টুটি ফ্রুটি উঠিয়ে নেওয়ার পরে এখন আমি সবগুলো একসঙ্গে মিক্সড করে নিচ্ছি। আপনারা চাইলে আলাদাও রেখে দিতে পারেন, অথবা আমার মতো সবগুলো একসঙ্গে মিক্সড করে এভাবেও রেখে দিতে পারেন। নিঃসন্দেহে এটি 1 বছর ভালো থাকবে। নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, অথবা কোনো এয়ারটাইট বক্সে ভরে বাহিরেও রেখে দিতে পারেন। এগুলো কিন্তু নষ্ট হবে না, তবে রোদে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু ভালো থাকবে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর রেসিপি রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আজকে তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।